শুনছো প্রিয়, একদিন সব কিছু ভুলে যাব। আমার তুমি নামক একটা অসুখ হয়েছিল, যে কিনা হাউন আঙ্কেলের মতো স্বার্থের জন্য আদর যত্ন করেছিল। একদিন আর মনে থাকবে না আমার তুমি নামক মানুষটা বিশ্বাসঘাতক ছিল, যার প্রতিটা কথা ব্যারিস্টার সুমনের মতো মিষ্টিতে মুড়ানো ছিল। একদিন নিশ্চয়ই ভুলে যাওয়ার চেষ্টা করব। দুঃখে সুখে একসাথে একজন একটা বুক চেয়েছিল, যে কিনা সেই বুককে আয়নাঘর বানিয়ে বিভীষিকাময় মানসিক আঘাত করেছিল প্রতিনিয়ত। একদিন বলতে বলতে মনে পড়বে আমার তুমি নামক মানুষটা একটা ভুল মানুষ ছিল, যে কিনা পলকের মতো সুযোগ বুঝে যোগাযোগ বন্ধ করেছিল। একদিন হঠাৎ স্মৃতির আয়নায় ধরা পড়বে আমার তুমি নামক প্রিয় মানুষটা আসলে মানুষ ছিল না, ভালোবাসার চেয়ে টাকা যে দেখে মাশরাফির মতো রং বদলেছিল। একদিন নিশ্চয়ই হিসাব কষে বের করব আমার তুমি নামক একটা বেঈমান ছিল, যাকে এত ভালোবাসা দেওয়ার পরও সাকিবের মতো বলেছিল আমি তোমার জন্য কি করেছি। একদিন হয়তো স্বপ্নেও ভাবিনি একজন হাজার ঝড় তুফান এলেও ছেড়ে যাবে না বলে কথা দিয়ে শেষমেশ সুযোগ বুঝে শেখ হাসিনার মতো সুখের সন্ধানে চলে গিয়েছিল। একদিন আমিও চিৎকার করে সবাইকে বলবো একটা মানুষ চোখে চোখ রেখে ভালোবাসা পাঠ করত, যে কিনা সেই দু চোখে আগস্টের বন্যা বইয়ে দিতে ভুল করেনি। একদিন নিশ্চয়ই ভুলে যাব আমার তুমি নামক একটা আফসোস জন্মেছিল, যাকে ছাত্র আন্দোলনের মতো সব বাধা উপেক্ষা করে আমার করতে চেয়েছিলাম। একদিন নিশ্চয়ই উপরওয়ালার আদালতে মামলা হবে আমার প্রিয় নামক একটা খুনি ছিল, সব কিছু ভুলে যে পুলিশের বুলেটের মতো কলিজা জাজরা করে দিয়েছিল। একদিন নিশ্চয়ই বিচার হবে বুকের বাঁ পাশে একটা হৃদয়হীনার বাসা বানিয়েছিলাম, সব কিছু ভুলে স্বৈরাচারের মতো যে তুমি সেখানে তাণ্ডব চালিয়েছিলে। একদিন আর কোনো অভিযোগ রাখবো না। সবাই যেমন ইলিয়াস আলীকে ফিরে পাওয়ার মতো আশায় বুক বেঁধেছে, আমিও তোমাকে এই জন্মে না পেলে পরকালে তোমাকে ফিরে পাওয়ার আশায় থাকবো।